আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু টেক টাইম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে অওলা F3261 কিবোর্ডের RGB কালার পরিবর্তন করবেন। আমি দুইভাবে RGB কালার পরিবর্তন করে দেখাবো। একটি হচ্ছে কিবোর্ডের কি চেপে, আরেকটি হচ্ছে কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে। আমি সফটওয়্যারের লিংক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। চলুন দেখে নিই কিভাবে RGB কালার পরিবর্তন করতে হয়। প্রথমে আমি সিঙ্গেল কালার RGB চেঞ্জ করে দেখাচ্ছি। তার জন্য আমরা ফাংশন কি চেপে ধরে ট্যাব ক্লিক করব। তাহলে বিভিন্ন কালার সিঙ্গেল কালার দেখা যাবে। এভাবে অনেকগুলো কালার আপনারা চেঞ্জ করতে পারবেন। তারপর আমি দেখাবো কিভাবে বিভিন্ন ইফেক্ট চেঞ্জ করতে পারেন। এর জন্য ফাংশন কি চেপে ধরে এই বাটনে ক্লিক করবেন। তাহলে বিভিন্ন ধরনের এফেক্ট দেখতে পারবেন। এই যে বিভিন্ন ধরনের এফেক্ট দেখতে পারবেন। বিভিন্ন এফেক্টের বিভিন্ন নাম রয়েছে। আপনারা সফটওয়্যারে গেলে নামগুলো দেখতে পারবেন, আবার সফটওয়্যার দিয়েও চেঞ্জ করতে পারবেন। আমি এখন কিবোর্ডের সাহায্যে কিভাবে চেঞ্জ করতে হয় তা দেখাচ্ছি। আবার ফাংশন কি চেপে ধরে ক্লিক করলাম, এখন অন্য একটি ইফেক্ট দেখতে পাচ্ছেন। আবার যদি ক্লিক করি, আবারও করছি, এই যে কত সুন্দর এফেক্ট দেখতে পাচ্ছেন। আবারও দিয়ে দিলাম। এভাবে অনেকগুলো আপনারা এফেক্ট দেখতে পাবেন। তারপর আপনারা এখান থেকে লাইটের পাওয়ার কমাতে পারবেন, অফ করতে পারবেন, আবার বাড়াতেও পারবেন। তার জন্য আপনারা ফাংশন কি চেপে ধরে এই বাটনে ক্লিক করলে এটা কমবে এবং সর্বশেষ অফ হয়ে যাবে। তারপরে যদি আপনারা এই বাটনে ক্লিক করেন তাহলে লাইটের পাওয়ার বাড়বে। তারপর আমি এখন দেখাবো কিভাবে আপনারা সাইডের এলইডি কালার অফ করবেন অথবা চেঞ্জ করবেন। তার জন্য আপনাদের প্রথমে ফাংশন কি চেপে ধরে এই বাটনে ক্লিক করবেন, তাহলে লাইট অফ হয়ে যাবে। এই যে লাইট অফ হয়ে গেছে, এখন উপরের কালারটা দেখা যাচ্ছে। এখন আমরা যদি কালারটি আবার অন করতে চাই তাহলে আমরা ফাংশন কি চেপে ধরে এম ক্লিক করব, তাহলে দেখবেন কালার অন হয়ে গেছে। এফেক্ট চেঞ্জ করতে হলে তাহলে ফাংশন প্লাস আবার এম ক্লিক করব, তাহলে দেখেন আবার কালার পরিবর্তন হয়ে গেছে। আবার যদি ক্লিক করি ফাংশন প্লাস এম, তাহলে দেখেন আবারও কালার চেঞ্জ। আমি একটু দূরে সরিয়ে নিচ্ছি এবং আবার চেঞ্জ করে দেখাচ্ছি। এই যে বিভিন্ন ধরনের এফেক্ট দেখতে পারবেন। সর্বশেষ আমি এখন লাইটটি অফ করে দিব, তাহলে ফাংশন প্লাস এন ক্লিক করব, এই যে অফ হয়ে গেছে। এভাবে আপনারা RGB কালার চেঞ্জ করতে পারবেন। এখন আমি দেখাবো কিভাবে সফটওয়্যার দিয়ে কিবোর্ডের RGB কালার চেঞ্জ করতে হয়। প্রথমে আমরা নির্দিষ্ট কিবোর্ডের সফটওয়্যারটি ইনস্টল করে নেব। আমার কিবোর্ডটি হচ্ছে অওলা F3261। এই সফটওয়্যারটি ইনস্টল করার পর আমরা ওপেন করে ফেলব। করার পর এখানে আপনারা অপশন দেখতে পাবেন লাইটিং থেকে আপনারা এখানে বিভিন্ন প্রোফাইল তৈরি করে রাখতে পারেন, বিভিন্ন সেটিং সেভ করে প্রোফাইল তৈরি করে রাখতে পারেন। তো আমরা এখন দেখাবো, এখান ফিক্সড অন আছে, ফিক্সড অনে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখন কালার দেখতে পাচ্ছেন হলুদ, এখান থেকে আমরা কালার সিলেক্ট করে দিলে কালার চেঞ্জ হবে। যেমন ধরেন এখানে সবুজ ক্লিক করলাম, এই যে সবুজ হয়ে গেল। এখান থেকে যদি আবার অন্য কালার ক্লিক করি, অন্য কালার হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা বিভিন্ন কালার এখান থেকেও কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এই যে কালারগুলা দেখে নিন। এই যে এখন ব্লু কালার ক্লিক করতেছি, এই যে কালার চেঞ্জ। তারপর আপনারা এখান থেকে ইফেক্ট চেঞ্জ করতে পারবেন। এই যে রেসপায়ার, এই ইফেক্টের নাম হচ্ছে রেসপায়ার। তারপরে এখানে আরও অনেকগুলা ইফেক্ট দেখতে পারবেন, যেমন ধরেন রিঅ্যাকশন। আমার কাছে এই রিঅ্যাকশন ইফেক্টটা ভালো লাগে। তারপর আরেকটি ইফেক্ট দেখে নিই,
কালারফুল ওয়াটারফল, এই যে এভাবে আপনারা অনেকগুলো ইফেক্ট দেখতে পাবেন। তারপর আপনারা এখান থেকে বাড়াতে পারবেন, স্পিড কমাতে পারবেন। এই যে আমি এখন ফাস্ট করে দিলাম, আবার যদি কমাই, এই যে কমিয়ে নিলাম। তারপর এখান থেকে ব্রাইটনেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এই যে আমি ব্রাইটনেস কমিয়ে দেখাচ্ছি, এই যে কমে গেল। আবার এখন বাড়িয়ে দেখাচ্ছি, এই যে বেড়ে গেল।